লেম্বরগিনি ইটালিয়ান স্পোর্টস কার চলছে ময়মনসিংহের সড়কে। এই চিত্র দেখে যে কারো চোখ কপালে উঠারই কথা। আরও চমকে দেওয়ার মতো খবর হচ্ছে এটি তৈরি হয়েছে ময়মনসিংহ শহরেই। আমদানি করা আসল লেম্বরগিনি না হলেও তার আদলে গাড়িটি তৈরি করে তাক লাগিয়ে দিয়েছেন মোটর মেকানিক আব্দুল আজিজ। শখের বশে ইউটিউব দেখে 15 মাসে পুরাতন স্টারলাইট করোলা 2কে মডিফাই করে বানিয়েছেন লেম্বরগিনি। এই জন্য তার খরচ হয়েছে 15 লাখ টাকা। এটা আসলে আমি মোবাইলের মাধ্যমে দেখি যে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে ল্যাম্বরগিনির রিপ্লিকা তৈরি করা হয়েছে এবং ইন্দোনেশিয়াতেও দেখছি তারা ওয়ার্কশপেরই এরকম ল্যাম্বরগিনি গাড়ি তৈরি করে। তো সেই মূলত আসলে সেই চিন্তাধারা থেকে যে আমিও এরকম কিছু করব, বাংলাদেশের রাস্তাও ল্যাম্বরগিনি চলবে, এরকম স্পোর্টস কার বাংলাদেশের রাস্তাও চলবে, সেই ভাবনা থেকে আমি আসলে এই গাড়িটা তৈরি করছি। গাড়ির বাইরের অংশ লেম্বরগিনির মতো দেখালেও যন্ত্রপাতি আর অর্থের অভাবে ভেতরের অবস্থা সাদাসিধে। বাইরের সাইডটা আমি ল্যাম্বরগিনির লুক দিতে পারছি, কিন্তু ভিতরটা ল্যাম্বরগিনির মতো হয় নাই, কারণ ভিতরটা ওরকম করতে গেলে অনেক অর্থের প্রয়োজন, যেটা আমার কাছে ছিল না। আমি একজন সাধারণ মোটর মেকানিক্স, আমার ক্ষুদ্র জ্ঞানের ধারায় আমি যে গাড়িটা তৈরি করছি, আমি চাই এরকম গাড়ি বাংলাদেশে তৈরি হোক। আমরা কেন বিদেশ থেকে আমদানি করতে যাব? আমাদের দেশে এরকম গাড়ি তৈরি হোক, বা সরকার যদি চায় এর থেকেও আরও লাক্সারিয়াস গাড়ি তৈরি করা সম্ভব বাংলাদেশে। আমরা মেকানিক্স যারা আছি, আমাদের এই ক্ষুদ্র প্রচেষ্টায় আমরা যে উদ্ভাবনগুলো করি, এগুলো যেন সরকার মূল্যায়ন করে। অকটেন গ্যাস দুটি দিয়ে চলে মডিফাইড এই গাড়ি। গতি উঠে মিনিটে 100 কিলোমিটার। তবে বাংলাদেশের রাস্তায় চলাচলের অনুমতি চান স্বপ্নবাজ এ তরুণ। বাংলাদেশের সড়কে চলা প্রথম কোনো লেম্বরগিনি গাড়ি, যদিও এটি একজন মোটর মেকানিকের হাতে তৈরি করা। যে গাড়িটি সুইচ দিয়ে খোলার কথা, কিন্তু এটি হাতে খুলতে হয়। তবে মোটর মেকানিক যিনি এটি তৈরি করেছেন, তার স্বপ্ন হচ্ছে এই গাড়িটি যেন স্বীকৃতি দেওয়া হয় বাংলাদেশের সড়কে চলার জন্য। সুলতান মাহমুদ কনিক, চ্যানেল 24, ময়মনসিংহ।